Hello students of class 7. In our today's class, we are going to start a new chapter. The name of the chapter is Physical and Chemical Changes. Here in this chapter, we will learn to describe elements, compounds and mixture. After studying this chapter, we will be able to describe elements, compounds and mixture. Explain chemical symbols, formula, reaction and equation. After reading this chapter, we will be able to explain different chemical symbols, different chemical formulas and different chemical reactions and their equations. We will be able to explain how pure salts can be obtained by crystallization. Crystallization process use kori kene ke ami pure salt banabo paru. Eitu ami yate hikim. And we will be able to explain what is rusting and how it can be prevented. Rusting ki bostu hoy, iron or rusting kene ke hoy. Yes, aru ami hito kene ke prevent koribo paru jate iron object bor amar rusting no hoy. Ebor ami eto chapter details ot hikim. Okay, now let's start the chapter. You have already learned a little about physical and chemical changes in class 6. Class 6 ot tumal already porhisa physical and chemical changes bikhoy na, but here we will understand this physical and chemical change in a better way. Okay, so let's begin our chapter with some example of physical and chemical change. So let me consider first example. If we take a water bottle and put it in a refrigerator for long time, yes, what will happen? The water will change into ice. Bottle or bhitorot pani homai kene jodi ami freezer bhitorot bohu homar karone rakhi thoi deu tene hole ki hobo amar panir bottle to thoka pani to borofoloi porinito hoi jabo na borofoloi change hoi jabo. Okay, this is one of the example of change. Eto ki change hoy tomaloge koba, thik ase, mok message kori kene koba what change is this, physical change or chemical change. Okay, let me give another example. If we left milk for 1 or 2 days, it will change into curd. Eta batit, thik ase, jodi ami gakhir rakhi thoi deu, thik ase, du din ba edin tar পিছত আমি যেতিয়া গাখীৰটো চাম তেতিয়া আমাৰ গাখীৰটো কি হৈ যাব, দৈ হৈ যাব না. সো দিস ইজ এনাদাৰ এক্সাম্পল. এইটো কি চেঞ্জ হয়, ফিজিকেল চেঞ্জ নে কেমিকেল চেঞ্জ, তোমালোকে মোক মেছেজ কৰি জনাবা. ওকে, নাও লেটস বিগিন আৱাৰ চেপ্টাৰ উইথ দি টপিক এলিমেণ্টছ. ওকে, অল দি মেটাৰ দেট ইজ এৰাউণ্ড আছ ইজ মেড আপ অফ চাম বেচিক পিয়ৰ সাবষ্টেন্স কল্ড এলিমেণ্ট. আমাৰ চাৰিওফালে যিবোৰ বস্তু আছে, এনিথিং উই কেন চি উইথ আৱাৰ আইজ অৰ উই কান্ট চি, যিবোৰ বস্তু আমি দেখা পাই আছোঁ, যিবোৰ বস্তু আমি দেখা পোৱা নাই, যিমানবোৰ বস্তু আছে আমাৰ চাৰিওপিনে, এভৰিথিং ইজ মেড আপ অফ বেচিক পিয়ৰ ছাবষ্টেন্স কল্ড এলিমেণ্ট. সকলো বস্তু কিহেদি বনোৱা হয়, আমাৰ এলিমেণ্টেদি বনোৱা হয়। এন এলিমেণ্ট ইজ এ ছাবষ্টেন্স দেট কেনট বি স্প্লিট ইনটু চিম্পলাৰ ছাবষ্টেন্সেছ বাই chemical method. This is the definition of element. Eta element hol eneko eta bostu jak ami simple hisabe keteo bhangibo naru by chemical method na, chemical method use kori kene aru simple bostu keteo bhangibo naru, that is called element. You will write this definition of element in your copy. Elements combine in different ways to form everything around us. আৰু এই এলিমেণ্টছবোৰে ডিফাৰেণ্ট ৰেচিঅ'ত, ডিফাৰেণ্ট প্ৰপৰ্চনত কম্বাইন কৰি কেনে আমাৰ চাৰিওফালে যিমানবোৰ মেটাৰ আছে, যিমানবোৰ মেটেৰিয়েলছ আছে, যিমানবোৰ বস্তু আছে, সকলো বস্তুক কি কৰে, বনায় এলিমেণ্টছে না। দেয়াৰ আৰ 118 এলিমেণ্টছ নৌন টিল ডেট, আজিলৈকে টোটেল কিমানটা এলিমেণ্ট ডিছক'ভাৰ হৈছে আমাৰ, কিমানটা এলিমেণ্ট ইনভেণ্ট হৈছে, টোটেল 118 না। তো টোটেল আমাৰ 118টা এলিমেণ্টছ আজিলৈকে উলিওৱা হৈছে।
out of which 94 are found in nature. 94 ta amar ki hoise nature or pra pawa goise and the rest have been made by scientists in laboratories. Aro 94 or bahire baki keta jiman keta ase he keta amar laboratory scientists e banaise na monot rakhiba data khini na. So amar 118 ta hol natural, oh sorry, out of 118 amar, so out of 118 elements amar amar 94 ta hoise natural aro amar total 24 ta hoise scientist made. 24 ta element scientist e banaise na. And মনত রাখিবা যে এই 118 টোটেল এলিমেন্টস আছে এটা ফিক্স নহয়, ইট মে চেঞ্জ ইন ফিউচার, আৰু ভৱিষ্যতত আমাৰ নতুন নতুন এলিমেন্টস ডিসকভার হ'ব পাৰে, ঠিক আছে, বা সায়েন্টিষ্টে নতুন নতুন এলিমেন্ট বনাবও পাৰে, এনেকে আমাৰ নাম্বাৰটো বাঢ়ি যাব পাৰে না. এণ্ড মনত ৰাখিবা আৰু এটা কথা যে দিস এলিমেন্টস আৰ এৰেঞ্জ ইন এ টেবল, ঠিক আছে, এলিমেন্টসবোৰ এটা টেবুলত এৰেঞ্জ কৰা হৈছে এণ্ড দি নেম অফ দেট টেবল ইজ কল্ড পেৰিয়ডিক টেবল. সেই টেবুলটোক কি বুলি কোৱা হয়, পেৰিয়ডিক টেবল বুলি কোৱা হয়, ঠিক আছে, একৰ্ডিং টু প্ৰপাৰ্টিজ এণ্ড কেৰেক্টাৰিষ্টিক্স অফ ডিফাৰেণ্ট এলিমেণ্টছ দে আৰ পুট অন এ টেবল, এটা টেবুলত ৰখা হৈছে সেই এলিমেণ্টছ কেইটাক, চ' দেট দি চিমিলাৰ দি এলিমেণ্টছ উইথ চিমিলাৰ কেৰেক্টাৰিষ্টিক্স এণ্ড প্ৰপাৰ্টিজ দে ফল অন চেম গ্ৰুপ অন চেম কলাম. অ'কে, এনেকে এটা টেবুলত ৰখা হৈছে আৰু সেই টেবুলটোক কি টেবুল বুলি কোৱা হয়, আমাৰ পেৰিয়ডিক টেবল বুলি কোৱা হয়. নাও এলুমিনিয়াম, কেলছিয়াম, কাৰ্বন, ক্লৰিন, কপাৰ, গোল্ড, হাইড্ৰজেন, আইৰণ, লিড, মেগনেছিয়াম, মাৰ্কিউৰী, দেন নাইট্ৰজেন, অক্সিজেন, ফসফৰাছ, চিলভাৰ, সোডিয়াম, সালফাৰ এণ্ড জিংক আৰ দি এক্সাম্পলছ অফ এলিমেণ্টছ. এইবোৰে হয় আমাৰ এলিমেণ্টছবোৰ না, ইয়াতে কিছুমান এলিমেণ্টছৰে নাম দিয়া আছে, ঠিক আছে. Students, now let's discuss about atom. ঠিক আছে, এটম ডিছকাছ কৰাৰ আগত তোমালোকক মই এটা কাহিনী শুনাম, ঠিক আছে. তোমালোকে সকলোৱে ঘৰ বনোৱা চাইছানে, সকলোৱে ঘৰ বনোৱা চাইছা না? ঘৰ বনোৱাৰ সময়ত কি কৰে, এটা এটা ইটা যোৰা লগাই কিনে এটা ডাঙৰ ঘৰ বা ডাঙৰ বিল্ডিং বনায়, হয়নে নাই? ঠিক আছে, চ' উই কেন চে দেট দি বেচিক ষ্ট্ৰাকচাৰেল ইউনিট অফ এ হাউচ অৰ এ বিল্ডিং ইজ ইটা, দেট ইজ এ চিংগল ব্ৰিক, এটা চিংগল ব্ৰিক জইন জইন কৰি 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 আমাৰ বহুত ডাঙৰ এটা বিল্ডিং থিয় কৰাই দিয়ে না. ঠিক তেনেকৈ এভৰি এলিমেণ্ট ইজ মেড অফ মেনি স্মল পাৰ্টিকেলছ. সকলোবোৰ এলিমেণ্ট, যিমানবোৰ এলিমেণ্ট আছে, লেটছ চে আইৰণ, আইৰণৰ ৰড বা আইৰণৰ বহুত বস্তু আমি আমাৰ চাৰিওপিনে চাব পাৰোঁ না, দেন গোল্ড, গোল্ডৰ আঙুঠি, দেন ভেৰিয়াছ অৰ্ণামেণ্টছ মেড আপ অফ গোল্ড, সেইবোৰ কি হয় আমাৰ সেই এলিমেণ্টবোৰ এটা এটা সৰু সৰু পাৰ্টিকেল যোৰা লগাই কেনে বনোৱা হয়, দেট ইজ কল্ড এটম. সেই সৰু সৰু পাৰ্টিকেলবোৰক কি বুলি কয়, এটম বুলি কয়. ইফ ইউ ট্ৰাই টু ব্ৰেক ডাউন দিছ পাৰ্টিকেলছ ফাৰ্ডাৰ, দে উইল ইভেঞ্চুৱেলি লুজ দি প্ৰপাৰ্টিজ অফ দি এলিমেণ্ট. আৰু সেই সৰু পাৰ্টিকেল, আটাইতকৈ সৰু পাৰ্টিকেল এটা এলিমেণ্টৰ, তাক যদি তুমি ব্ৰেক কৰি দিয়া, তেনেহ'লে তাৰ মাজত আৰু সেই এলিমেণ্টৰ কোনো গুণ বা কোনো প্ৰপাৰ্টিজ বা কোনো কেৰেক্টাৰিষ্টিক তাতে তোমালোকে নাপাবা. হেয়াৰ দি ডেফিনেশ্যন অফ এলিমেণ্ট, চৰি, ডেফিনেশ্যন অফ এটম ইজ গিভেন, দি স্মলেষ্ট পাৰ্টিকেল অফ এন এলিমেণ্ট দেট ৰিটেইনছ দি প্ৰপাৰ্টিজ অফ এলিমেণ্ট ইজ কল্ড এন এটম. এটা এলিমেণ্টৰ আটাইতকৈ সৰু পাৰ্টিকেল যাৰ মাজত সেই এলিমেণ্টৰ গুণ অলপ হ'লেও থাকে, ঠিক আছে, বা সেই এলিমেণ্টৰ যিমানবোৰ প্ৰপাৰ্টিজ শ্ব' কৰে, যিমানবোৰ কেৰেক্টাৰিষ্টিক্স শ্ব' কৰে, সেইবোৰ সেই সৰু পাৰ্টিকেলটোক পাৰ্টিকেলটোৰ মাজত প্ৰেজেণ্ট থাকে, সেই সৰু পাৰ্টিকেলটোক কি বুলি কোৱা হয়, এটম বুলি কোৱা হয়, ঠিক আছে. ইচ এলিমেণ্ট ইজ মেড আপ অফ অনলি ওৱান কাইণ্ড অফ এটম. আমাৰ যিমানবোৰ এলিমেণ্ট আছে, গোল্ড হওক, আমাৰ আইৰণ হওক, ঠিক আছে, সেই এলিমেণ্টবোৰ কিহেদি বনোৱা, চিংগল টাইপ অফ এটম দি বনোৱা, তাতে এক ধৰণৰে এটম থাকে, ঠিক আছে, দেট ইজ দি এলিমেণ্ট, দেট ইজ দি এটম অফ দেট এলিমেণ্ট না, সেইটো এলিমেণ্টৰে আটাইতকৈ স্মলেষ্ট পাৰ্টিকেল এটমেদি সেই এলিমেণ্টৰ কিবা এটা বস্তু কি কৰা হয়,
তৈয়ার করা হয়, ঠিক আছে। এ পিস অফ গোল্ড ইজ মেড অফ অনলি গোল্ড এটম। তোমালোকে গোল্ডৰ বহুত অর্নামেন্ট চাইছা না, গোল্ডৰ চেইন চাইছা, গোল্ডৰ রিং চাইছা, ঠিক আছে। সো গোল্ডৰ রিং এটা যদি আমি চাব যাও, ঠিক আছে, তাত যদি কোনো ইম্পিউরিটিস বা কোনো বেলেগ সাবস্টান্স যদি মিক্স করা নাই, তেনেহলে তাতে ব্রেক করিলে, ঠিক আছে, সেই গোল্ডৰ আঙুঠিটক যদি ব্রেক করা, তেনেহলে তাতে অনলি ওয়ান কাইন্ড অফ এটম ইউ উইল গেট, এন্ড দ্যাট ইজ দি এটম অফ গোল্ড, ঠিক আছে, এটম অফ এলিমেন্ট গোল্ড। হেয়ার ইউ ক্যান সি দি ডিফারেন্ট এটমস অফ ডিফারেন্ট এলিমেন্ট। এইটো আমার পিকচার এইট কি আছে, আমার হাইড্রোজেনৰ এটম না, ঠিক আছে, হাইড্রোজেনৰ এটম। বিত কি আছে, আমার অক্সিজেনৰ এটম। সিত আমার কার্বনৰ এটম। আৰু ফিগার ডিত কি আছে, আমার নাইট্রোজেনৰ এটম, ঠিক আছে। তোমালোকে চাই আছা যে আমার আমার ইয়াতে যিবোৰ এটম দিয়া আছে তার সাইজবোৰ সেম নহয়, ঠিক তেনেকে আমার যিবোৰ এলিমেন্টসৰ মাজত যিবোৰ এটম থাকে সেই এটমবোৰ কি হয় আমার সেম নহয়, সেইবোৰ কি হয় আমার ডিফারেন্ট ইন সাইজ হয়, ঠিক আছে। ডিফারেন্ট এটম অফ ডিফারেন্ট এলিমেন্ট আর ডিফারেন্ট ইন সাইজ। ওকে স্টুডেন্টস, নাও স্টুডেন্টস, দি এটম অফ ওয়ান এলিমেন্ট আর ডিফারেন্ট ফ্রম দি এটম অফ আদার এলিমেন্ট, ঠিক আছে। আমার এটা এলিমেন্টর এটম আন এটা এলিমেন্টর এটমের লগত সেম নহয়। ওকে, ফর এক্সাম্পল এটম অফ অক্সিজেন আর ডিফারেন্ট ফ্রম দি এটম অফ নাইট্রোজেন। ইয়াতে এক্সাম্পল এটা দিয়া আছে, এটম অফ অক্সিজেন আর ডিফারেন্ট ফ্রম এটম অফ নাইট্রোজেন, যেনেকে আমি ডিসকাস করে লো লগত। বাট অল এটমস অফ অক্সিজেন আর কেমিক্যালি আইডেন্টিক্যাল, এন্ড অল এটমস অফ নাইট্রোজেন আর কেমিক্যালি আইডেন্টিক্যাল। বাট ইয়াতে আরো একটা কথা কয়েছে, যদি আমার অক্সিজেন এলিমেন্টর ভিতর আমি যিমান বোর অক্সিজেনের এটম চাম, গোটেই বোর অক্সিজেনের এটম কি হব, আইডেন্টিক্যাল হব, একদম সেম হব। সো স্টুডেন্ট, ঠিক তেনেকে নাইট্রোজেন এলিমেন্ট এটার ভিতর থাকা নাইট্রোজেন এটমবোর যদি আমি চাও, দেন ইচ এন্ড এভরি এটম অফ নাইট্রোজেন উইল বি কেমিক্যালি আইডেন্টিক্যাল, ঠিক আছে। নাও নাও স্টুডেন্টস, লেটস ডিসকাস অ্যাবাউট দি নেক্সট টপিক, দ্যাট ইজ কম্পাউন্ড। এলিমেন্টস কম্বাইন ইন ডিফারেন্ট ওয়ে টু ফর্ম সাবস্টান্সেস কল কম্পাউন্ড, ঠিক আছে। সো এলিমেন্টস আমি কৈ আছিলো কি, এলিমেন্টস এটাত অনলি সিঙ্গেল ধরনরে এটম থাকে, এক ধরনরে এটম থাকে। বাট হোয়েন দিস এলিমেন্টস কম্বাইন্ড ইন ডিফারেন্ট ওয়েজ টু ফর্ম পিওর সাবস্টান্স কল কম্পাউন্ডস, ঠিক আছে। যেতিয়া আমার এই এলিমেন্টসবোরে, ঠিক আছে, ডিফারেন্ট এলিমেন্টস ডিফারেন্ট ধরনে কম্বাইন করে, তেতিয়া কি বনায় আমার এটা কম্পাউন্ড বনায়, ঠিক আছে। সো দি ডেফিনেশন অফ কম্পাউন্ড ইজ a compound is a substance that is formed when two or more element combine chemically in a fixed ratio, ঠিক আছে। সো স্টুডেন্টস, এটা কম্পাউন্ড কেতিয়া হয় আমার, যেতিয়া দুটা বা তাতকে বেশি আমার এলিমেন্টস কম্বাইন করে একলগে জোড়া লাগি কেনে এটা নতুন সাবস্টান্স বানায়, ঠিক আছে, একটা নতুন বস্তু বানায়। বাট দে কম্বাইন ইন এ ফিক্সড রেশিও, মনত রাখিবা, ঠিক আছে। যেনেকুয়া আমার H2O, ঠিক আছে, দ্যাট মিন্স ওয়াটার, কেমিক্যাল ফর্মুলা অফ ওয়াটার, উইল ডিসকাস ইট ইন লেটার সেকশন না। সো ওয়াটারের কেমিক্যাল ফর্মুলা হল H2O, ইয়াতে আমার হাইড্রোজেন দুটা আছে আর অক্সিজেন এটা আছে, ঠিক আছে। ঠিক তেনেকে এনেকুয়া একটা ফিক্সড রেশিওত জয়েন করি কেনে আমার নতুন একটা সাবস্টান্স বনালে আমি তাক কি বলি কম, কম্পাউন্ডস বলি কম। ওকে, ফর এক্সাম্পল ইয়াতে আছে আমার ওয়াটার, দেন কমন সল, কমন সল যোনটো আমি ঘরত নিমখ হিসাবে খাও, দেন কার্বন ডাই অক্সাইড, দি গ্যাস দ্যাট উই রিলিজ ডিউরিং রেসপাইরেশন, রেসপাইরেশনের সময় আমি যে উলাই দিই সেইটো গ্যাস কি, কার্বন ডাই অক্সাইড। আর সাম এক্সাম্পল অফ কম্পাউন্ডস না, এইবোৰ হল ডিফারেন্ট এক্সাম্পলস অফ কম্পাউন্ড। যেনেকে ওয়াটারত মই অলপ আগতে কলো, ওয়াটারত কি থাকে আমার, হাইড্রোজেন আর অক্সিজেন থাকে, ঠিক তেনেকে কমন সল্টত কি থাকে আমার, সোডিয়াম আর ক্লোরাইড থাকে, এন্ড কার্বন ডাই অক্সাইডত আমার এটা কার্বন থাকে আর দুটা অক্সিজেন থাকে। ওকে, ওয়াটার ইজ মেড আপ অফ হাইড্রোজেন অক্সিজেন, সেম কথা যোনটো মই কলো অলপ আগত, কমন সল্ট, ঠিক আছে, যিবোৰ আমি ডিসকাস কৰিছিলোঁ ইয়াতে সেইবোৰে দিয়া আছে না, ঠিক আছে। থ্যাংক ইউ স্টুডেন্টস।
If you like my video, then you can like it and you can share it with your friends, and you can also subscribe to my channel. Bye bye students.